তো দেরি করে খেতে বসলে যা হয় দেখতে পাচ্ছ বন্ধুরা, আমি প্রথমে তোমাদেরকে দেখাতে পারলাম না যে স্যালাড বা রাধাবল্লভী পরিবেশন, তার সাথে ছিল কিন্তু ডিমের টেবিল। তো যাই হোক, দেরি করে খেতে বসেছি, তো খেতে না খেতেই চলে এলো মেটে চানা। তো চানা মেটে দিয়ে খাবার শেষ করব কি করব না, তারপরেই পাতে পড়ে গেল ফ্রাইড রাইস উইথ চিলি চিকেন, যেটা আমার খুব পছন্দের। তো এটা নিয়ে খাওয়া শুরু করেছি, খেতে না খেতেই দেখছি চলে এলো মাটন, যেটা নিয়ে আমরা অনেক ভাবনা চিন্তা করে বসে থাকি কখন আসবে কখন আসবে। তো আলটিমেট এলো, আমরা সেটা দিয়ে খাওয়া শুরু করে দিলাম এবং মাটনটা জাস্ট দুর্ধর্ষ ছিল, মানে তোমরা দেখে হয়তো বুঝতে পারছো যে কতটা লাজিজ লাগছিল খেতে। তো যাই হোক, তারপরে শেষ পাতে পড়ে গেল চাটনি, আর চাটনির পর চলে এলো পাঁপড়। পাঁপড়ের পর ছিল ভাপা সন্দেশ, রসগোল্লা। উফ কী বলবো, আমার রসগোল্লা আরেকটা পিস নেওয়ার খুব ইচ্ছে ছিল, কিন্তু পারলাম না, এই কারণে পেছনে অলরেডি লোক এসে হামলা করছিল।